রে মামি কই আসে নাই? ইস, আমরা কোথায় যাই পাখি দেখতে? ও মাই গড, সাদা স্কাই হ্যাঁ ব্ল্যাক তারা হ্যাঁ আর ব্ল্যাক স্কাই সাদা তারা। হ্যাঁ। ওরে আসতেছে সব, দেখো। ওরা কই? কিন্তু ওদের ভয় দেখাইলে আর আসবে না। আই কে যেন নাড়াইছে গাছটা। না, ওরা এমনি উঠে যাবে, ওগুলা উঠবে। কবিরা এই হচ্ছে বিধান কাকার ছেলে, বিধান কাকার ছেলের ছেলে, নিক্সনের ছেলে। আমি হচ্ছে বিপুল হালদার তার মেয়ে, আমার মেয়ে এটা। আপনি দেখা আমার ভালো হয়েছে। তারা আরে পুইটা যাবে। অনেক পাখি। কাকও আসছে নাকি? ওগুলো কাক না? না, ওইটা ডাকে এরমি, হ্যাঁ, এরমি ডাকে এইগুলো। ওই পাশে যাওয়া যাবে না না? নাইলে সম্পর্কে যাবি, একটাও তো পাবা নাইলে। এখানে না আসলে আসলে এই সিন কেউ দেখে না। ওরা কই চলে গেছে? ইস, কি মিস করলো। না, এ দেখতে পারবে না। ওইটা কেটে আবার করবো, বড় করে।